সো আমাদের ধ্রুবদা আছে সাথে, কারেন্ট জাল। ধ্রুবদা, হ্যাঁ, তো কারেন্ট জাল দিয়ে কি কি মাছ পাইতে পারি আমরা আজকে? বড় ধরনের যে মাছগুলো আছে, তো ওটা থাকবে, যেমন ধরেন এই যে কারেন্ট জালটা, এতে থাকবেই। এই যে কারেন্ট জালটা, এটা দিয়ে কি কি মাছ পাইতে পারি? ওইরকম ছিল রুই মাছ, বুঝলি, গ্লাস কাপ, ট্যাবলেট এগুলো পাওয়া যেতে পারে। আচ্ছা, সো দেখা যাক। আমরা এখানে এরকম ছিল মনে হয়। আমরা এই যে আগা মাথা কারেন্ট জাল দেবো, তারপর একটু ঘা দেবো, ঘা দেওয়ার পরে দেখি কি কি মাছ পাইতে পারি আমরা। সো আমাদের এই সুজা দে, আমাদের ধ্রুবদা যাচ্ছে। জলের লেবে ঠান্ডা লেগে যেত না, ওই আবার অনেক সময় তারপর জ্বর আসার একটা ভয় থাকতো। এমনি সর্দি লেগে যাওয়া। সো আগা মাথা আমরা কারেন্ট জাল দিতে, পার্শে মাছ একটা বাঁধবে না, কারণ এই ফাঁস বড় বড় পার্শে মাছ ধরবে না। বড় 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 ফাঁস। ও বড় মাছ ধরছে এই পেদি খানিক সময় বসতে এটা একটা জড়াইছে কিভাবে দেখেন। জালো যা পাততে নাই আর খাবার মাছ হয়ে গেল, আর পাচ্ছে না। বড় মাছটা ছুটছে চলে যায় কিনা সেই ধ্রুবদা, যে মাছটা চলে গেছিল ওটা কি মাছ? রুই মাছটা এই সাইডেরটা বাদেনি? ও এই সাইডে বাদ দিছে কেন?